নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে ত্রিপুরা জব সার্কেল চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সেই সাথে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করেছে ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে। তো এখানে 238টার মতো ভ্যাকেন্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা 10 পাস রাখা হয়েছে। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং লাস্ট ডেট কবে পর্যন্ত রয়েছে এবং বিস্তারিত যা যা রয়েছে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা এই চ্যানেলটির সাথে জুড়ে আছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই নোটিফিকেশনের পাতায় এবং বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। সেই সাথে বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে ইউটিউব সম্বন্ধে একটি চ্যানেল নতুন ওপেন করার জন্যে। তো বন্ধুরা, এখানে বেশির অংশের বন্ধুরা যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আমি নতুন একটা চ্যানেল ওপেন করে দেব আপনাদের জন্য ইউটিউব রিলেটেড। চ্যানেলটিতে শুধুমাত্র ইউটিউব রিলেটেড ভিডিওই থাকবে। তো আপনারা কমেন্ট করবেন এবং যদি আপনাদের বেশিরভাগ সাবস্ক্রাইবারের ইচ্ছে থাকে তাহলেই কিন্তু নতুন চ্যানেল করব। এই হচ্ছে নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা নর্থ ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। এখানে আপনাদের জন্য অ্যাপ্লিকেশন করার যে ডেটটা রাখা হয়েছে, এখানে 7/4/2023 থেকে স্টার্ট হবে এবং 6/5/2023 পর্যন্ত আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন চলতে থাকবে। তো এই নোটিফিকেশনটা আপনারা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে চাইলে একবার চেক করতে পারেন। তো অবশ্যই একবার চেক করে নেবেন নোটিফিকেশনটাকে। সেই সাথে এখানে আপনারা দেখে নিতে পারেন আপনাদের নেম অফ দ্য পোস্ট। এখানে অ্যাসিস্ট লোক পাইলট এখানে নিয়োগ করা হবে। এখানে গ্রেড পে থাকবে 1900 টাকা এবং এখানে স্যালারিটা কত রয়েছে এখানে বিস্তারিত দেখে নেবেন, মেনশন করা রয়েছে। সেই সাথে এখানে 238টি পোস্ট রয়েছে। তার মধ্যে ইউআরের জন্য 120টি, এসসির জন্য 36টি, এসটির জন্য 18টি, ওবিসির জন্য 64টি পোস্ট রয়েছে। এখানে কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস, সাথে আইটিআই আপনাদের প্রয়োজন পড়বে। তো আপনারা থাম্বনেইলে অবশ্যই দেখে নিয়েছেন যে কোয়ালিফিকেশানটা কী রাখা হয়েছে। তো সেম কিন্তু এখানে রয়েছে। সেই সাথে এখানে যদি ডিপ্লোমা ইন মেকানিক্যাল থাকে আপনারা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনারা দেখে নেবেন। সেই সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে রয়েছে, আপনারা দেখবেন। সেই সাথে এখানে আপনাদের যে এজ লিমিটটা রাখা হয়েছে, এখানে যারা ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য 42 বছর বয়স পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে যারা এখানে ওবিসি ক্যাটাগরি রয়েছেন তারা কিন্তু 45 বছর বয়স পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা এসসি এসটি রয়েছেন তারা 47 বছর বয়স পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখে নেবেন কি কি রয়েছে। অ্যাপ্লিকেশন ফিটা এখানে নীল রয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সে থেকে ভালো একটা খবর যেটা রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগবে না। তো এখানে ভালো করে দেখে নেবেন, তারপরে আপনারা অ্যাপ্লাই করার জন্য ট্রাই করবেন। তো সেই সাথে অ্যাপ্লাই করার জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে আপনাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন পড়বে, আপনারা দেখে নেবেন। এবং কি কি এখানে প্রয়োজন পড়বে আপনাদের ডকুমেন্টস এখানে কিন্তু ডিটেলস মেনশন করা রয়েছে। এই নোটিফিকেশনটা আপনারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে একবার চেক করে নেবেন এবং বিস্তারিত বুঝে নেবেন। সেই সাথে অ্যাপ্লিকেশন মোডটা রয়েছে এখানে অনলাইনের মাধ্যমে, আগেই আমি বলেছি। তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো এগুলো ভালো করে আপনারা চেক করবেন। সেই সাথে অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্কটা এখানে আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে, অথবা এখানে যে নোটিফিকেশনটা রয়েছে সেই নোটিফিকেশনটার মধ্যে। এখান থেকে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপর কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে কি কি রয়েছে বিস্তারিত এখানে রয়েছে, আমি আপনাদেরকে ফর্মটাও দেখিয়ে দেব আপনাদের কেমন ফর্ম হবে। সেই সাথে অ্যাপ্লিকেশন করার সময় আপনাদের কিন্তু পাসপোর্ট সাইজের ফটো এবং ডকুমেন্টসগুলি কত থেকে কত কেবি সাইজ পর্যন্ত আপনাদের হতে হবে এখানে মেনশন করা রয়েছে, আপনারা দেখে নেবেন। সেই সাথে সিগনেচারও এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। কি কি ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে আপনারা এই নোটিফিকেশনটাতে মেনশন করা রয়েছে, আপনারা অবশ্যই একবার নোটিফিকেশনটাকে চেক করবেন। এই নোটিফিকেশনটা আপনারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সেই সাথে আপনারা অ্যাপ্লাই করে তারপর
নেক্সট যে শর্টলিস্ট তৈরি হবে সেই শর্টলিস্টের জন্য ওয়েট করবেন। তো বন্ধুরা, আজকের ছিল এই ভিডিওটা। এই ভিডিওটা আপনাদের জন্য কেমন লাগলো? এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন নেক্সট আপডেট পাওয়ার জন্য। এবং এই চ্যানেলটিতে জব রিলেটেড ভিডিওই আপলোড করা হয়, এবং আপনারা এই চ্যানেলটির সাথে জুড়ে থাকলে জব রিলেটেড ভিডিওর আপলোড পেতে থাকবেন, মিস হবে না।